টু মাই চ্যানেল। তোমরা দেখছো পূজার উজ্জ্বল ভিডিও। আজকে আমি নিয়ে চলেছি এগ কারি। এই যে এখানে ডিমটা সেদ্ধ করে রেখে দিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি হলুদ, লবণ, এখানে জিরে ধনে একসঙ্গে, আর লঙ্কা গুঁড়ো, এখানে আদা রসুন বাটা, আর টমেটো আর পেঁয়াজ। এই যে এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিচ্ছি কড়াই। তেলটা যতক্ষণ গরম হবে ততক্ষণ এইদিকে আমি ডিমটাতে হলুদ, লবণ আর অল্প একটু লঙ্কা গুঁড়ি দিয়ে ডিমটাকে মাখিয়ে নেব। হলুদ আর লবণ দিয়ে দিয়েছি আগে, আর সামান্য একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। ভালো করে মাখিয়ে নেব। এই যে চামচ দিয়ে মাখানোর চেষ্টা করছি, কিন্তু চামচ দিয়ে আর মাখানো হচ্ছে না, সেই জন্য আমাকে হাতটা লাগাতেই হবে। হাতে করে মাখিয়ে নেব। এই যে হাতে করে মাখিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, ডিম ছেড়ে দিয়েছি। দুটো ডিম ছেড়ে দিলাম। এই যে পরপর সব ডিমগুলো ছেড়ে দিলাম। ডিমগুলো ছেড়ে দেওয়ার পর একবার নেড়ে নিচ্ছি। এই যে আমার ডিম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। এই যে তুলে নিচ্ছি। ডিমগুলো সব তোলা হয়ে যাবে। দুটো হয়ে গেছে, আর দুটো আছে। এই যে আর একটা বাকি মাত্র তুলতে। এই যে এটাও হয়ে গেছে। কড়াইয়ে তেল আছে, ওই তেলেই আমি পেঁয়াজগুলো ছেড়ে দেবো। পেঁয়াজগুলো ছেড়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে নেড়ে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। এই যে পেঁয়াজ আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেব টমেটো। টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটোগুলো দেওয়ার পর নেড়ে নিচ্ছি। টমেটোগুলো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এই যে এরপর আমি এবার বাকি মশলাগুলো দিতে লাগবো। এখানে প্রথমেই দিচ্ছি আদা রসুন পেস্ট, আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। তারপর যে দিয়ে দেবো জিরে আর ধনে একসঙ্গে আছে গুঁড়ি। জিরে আর ধনে গুঁড়ি দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে নিচ্ছি জিরে ধনেটা। তারপর পরিমাণ মতন হলুদ দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। লঙ্কা গুঁড়ো দেওয়ার পর একটু নেড়ে নেব। এরপর দিয়ে দেবো তরকারির সব থেকে মেন জিনিস, যেটা ছাড়া তরকারি অসম্পূর্ণ, লবণ। লবণটা দিয়ে দিয়েছি। লবণটা দেওয়ার পর ভালো করে নেড়ে নিচ্ছি। এই যে মশলা আমি এভাবে কষছি, মশলাটা কষে নিচ্ছি। ভালো করে মশলাটা কষে নিতে হবে। বারবার নেড়ে নিচ্ছি তলাতে যেন না ধরে যায়। এই যে এরকম কালার এসছে মশলার আমার। মশলাতে অল্প একটু জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। এই যে জল দিয়ে দিয়ে কষলে তলাতে ধরে যাবে না। খুব সুন্দর মশলা কষা হয় জল দিয়ে দিয়ে কষলে পারে। তারপরে এই যে জল দিয়ে মশলা কষার পর এরকম কালার চলে এসেছে আমার মশলার। আমার মশলা কষা প্রায় হয়ে গেছে। এরপর জল দিয়ে দিয়েছি।
মশলাতে। এই যে নেড়ে নিচ্ছি। মশলা ফুটতে লেগেছে, তারপরে অল্প একটু আমি চিনি দিয়ে দিয়েছি। মশলা ফুটে গেছে, যা সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, তোমাদেরকে কি বলবো। চিনিটা দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। এই যে ফুটছে, এবার ডিমগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এই যে ডিমগুলো ছাড়া হয়ে গেছে, একবার নেড়ে নেব। তারপর কিছুক্ষণ এভাবেই রেখে দিয়েছি। তারপর এই যে আমার হয়ে গেছে ডিমের কারি, হাঁসের ডিমের কারি। এটা হাঁসের ডিম ইউজ করেছি আমি। হাঁসের ডিম নিয়ে ডিমের কারি হয়ে গেছে, এবার ঢেলে নিয়েছি। এই যে দেখুন কি দারুণ লাগছে দেখতে। দেখতে এত সুন্দর, তাহলে খেতে কত টেস্টি ভেবে নাও। এই যে আমি উপর থেকে ধনেপাতা দিয়ে দিয়েছি। তোমরা বাড়িতে করে খেতে পারো, দারুণ সুন্দর একটা রেসিপি, দারুণ হয়, দুর্দান্ত। এর আগেও আমি অনেকবার করে খেয়েছি, সেই জন্য আমি ভাবলাম তোমাদেরকে ভিডিও করে দেখা। এটা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দারুণ লাগছে দেখতে। এই যে আমি আবার চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে।